was there when I needed someone who wasn't getting over you. When I move to the side, when I move, call you mine. হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি কাতারাতে। জায়গাটা অনেক সুন্দর, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আপনারা যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক বাটনে ক্লিক করে দেবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই চ্যানেলটি। ভালো জানে তারা। দে ভালো করে পোশাক দে। কি কো? না তাক বড় জ্বলবো। হুদা সুবি চলে এডি খিরে কি শুরু করলি তোরা? অনেকক্ষণ দুষ্টুমির পরে এখন আমরা চলে আসলাম একটু সামনে পানির ঝর্ণাতে। ছোট ঝর্ণা, মূলত এটা বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। সাথে থাকুন, অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাবো। বন্ধুরা এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত। চলুন জায়গাটা ঘুরে দেখি সুন্দরভাবে এবং আপনাদেরকেও দেখাই। আপনারা এই জায়গাটাতে আসার পরে এরকম অনেক সুন্দর সুন্দর হোটেল পাবেন। এখানে খাবার দাবার বা কোনো কিছুরই কোনো সমস্যা হবে না। আরেকটা কথা হলো কি, কাতার আসলে একটা নিরাপদ জায়গা। এখানে কোনো ধরনের সমস্যায় মানুষের ফেস করতে হয় না। এখন আমরা চলে যাচ্ছি আমার বন্ধুদের সাথে দেখা করতে। ওরা সবাই ওয়েট করতেছে আমার জন্যে। সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা। যারা নাকি আপনারা কাতারে আছেন তারা অবশ্যই জায়গাগুলো ভিজিট করবেন। খুবই সুন্দর এবং উপভোগ করার মতো একটা জায়গা। সবাই আসবেন, ঘুরবেন। আপনারা যারা কাতারে থাকেন তাদের অবশ্যই প্রত্যেক সাপ্তাহিক ছুটি পাওয়া যায় এখানে, শুক্রবার। তো যাদের নাকি ছুটি তারা অবশ্যই এ পার্কে আসবেন এবং ঘুরবেন, দেখবেন। খুবই সুন্দর, আশা করি আপনার মন ভালো হয়ে যাবে। আর যারা নাকি অন্য অন্য দেশে আছেন তারা আমার সাথেই থাকুন এবং ভিডিওগুলো উপভোগ করতে থাকুন। আর আপনারা কোন কোন ব্লগ, কোন কোন জায়গা দেখতে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেকে হয়তো বা আছেন যারা নাকি ঘুরতে যেতে পারেন না, টাইম পান না, তাদের জন্যই আসলে আমার ভিডিওগুলো বানানো। আর যারা নাকি আপনারা দেশের বাইরে বা অন্যান্য দেশে আছেন তারাও ব্লগগুলো উপভোগ করবেন। আর আপনারা সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে ঘুরতে, কারণ যত ঘুরবেন তত আপনার মন ভালো থাকবে। আসলে চেষ্টাই হলো সবচেয়ে বড় বিষয়। আপনারা চেষ্টা করবেন মাঝে মধ্যে ঘুরতে যেতে, তাহলে অবশ্যই আশা করি আপনাদের ক্লান্তি দূর হয়ে যাবে। এখন আপনাদেরকে নিয়ে যাব উপরের যে জায়গাটা থেকে পানিগুলো আসছে সেখানে নিয়ে যাব। সাথে থাকুন আমাদের। আর এই জায়গাটার নাম হলো কাতারা পার্ক,
কাতারা ফ্যামিলি পার্ক বলা হয়। এখানে বিভিন্ন কান্ট্রির লোক ঘুরতে আসে। খুবই সুন্দর জায়গাগুলো, আপনারা সামনাসামনি দেখলে হয়তো বা আরো ভালো লাগবে। তারপরেও যতটুকু সম্ভব ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আসলে বন্ধুরা, জায়গাটা অনেক বড়, পার্কটা খুব সুন্দর এবং অনেক বড় করে বানানো হয়েছে। ওই জায়গাটা ঝরনা, ওই জায়গা থেকে আমরা এদিক দিয়ে আসছিলাম উপরে। তো এখান থেকে আসলে দেখেন পুরো ভিউটা খুবই সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাকিস্তানি আছে এখানে, আর উপরে রেস্টুরেন্ট। আসলে খুবই সুন্দর জায়গাটা, আপনারা যারা কাতারে আছেন তারা আসবেন অবশ্যই। এখানে একটা লোককে দেখলাম, ওই দিকে কয়েকটা মেয়ে পোজ দিতেছে আর এখান থেকে ছবি তুলতেছে। আমার মনে হয় এই লোকটা নিশ্চিত অস্কার পাবে এরকম ভাবে ছবি তুললে। এখন আমি অলমোস্ট চলে যাচ্ছি। অনেক কিছু দেখালাম আপনাদেরকে। সূর্য প্রায় অস্ত যাবে অবস্থা। তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এখন। ওই জায়গাটা একদিন আপনাদের নিয়ে যাবো, টেস্টি স্ট্রিট। ওইখানেও খুব সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে দেখাবো অবশ্যই। বাইক দেখলে আসলে অনেক ভালো লাগে আমার। আর যারা নাকি বাইক লাভার তাদের তো অবশ্যই ভালো লাগে। তো এটাই আসলে কাতারার সৌন্দর্য। আর আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লাগছে। কাতারে অলরেডি এখন প্রায় শীত চলে গেছে, আস্তে আস্তে গরম চলে আসছে। তো আপনারা যারা ঘুরতে যাবেন অবশ্যই সাথে পানি নিয়ে যাবেন। একটা জিনিস এখানে খুব ভালো লাগলো আমার, দেখেন মা ছবি তুলছে এবং তার মেয়ে শুয়ে আছে। আসলে মা তো মার সাথে তো আর কোনো তুলনা হয় না। অনেকক্ষণ ঘুরলাম, সারা সপ্তাহের যে ক্লান্তিটা ছিল সেটা দূর হয়ে গেছে। এখন খুবই ভালো লাগছে। আবার এক সপ্তাহ পরে ঘুরতে যাব কোথাও। খুবই সুন্দর জায়গা, খুবই আরো ঘুরতে ইচ্ছে করছিল, কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এজন্য আর বেশিক্ষণ থাকবো না এখানে, কিছুক্ষণের মধ্যে চলে যাব। আর আপনারা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে দেবেন। আপনাদের যদি কিছু জানার থাকে বা অন্য কোনো জায়গা দেখতে চাইলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমার সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।